মন্দারমণি যাওয়ার উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছিলাম। এই দেখুন হাওড়া স্টেশনে এসেছি। হাওড়া স্টেশনে এটা ওল্ড কমপ্লেক্স, এটা দেখতে পাচ্ছেন ওল্ড কমপ্লেক্স। আমরা যাব হচ্ছে নিউ কমপ্লেক্সে। নিউ কমপ্লেক্স থেকে ট্রেনে উঠবো, উঠে কাঁথি স্টেশনে নামবো। তার আগে আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। চেষ্টা করব সবই ভিডিও করার। দেখুন অলরেডি 2:15 হয়ে গেছে, ট্রেন লেটে এসছে। আমরা ট্র্যাক করছিলাম ট্রেনটা, সেই জন্যই আমরা দেরি করে পৌঁছলাম। এই দেখুন আমরা ওল্ড কমপ্লেক্স ক্রস করছি, এবার আমরা যাচ্ছি নিউ কমপ্লেক্সের দিকে। গাড়ি থেকে আমি ভিডিওটা করছি, বুঝতেই পারছেন। এই ওল্ড কমপ্লেক্স ক্রস করে এবার নিউ কমপ্লেক্সের দিকে আমরা যাচ্ছি। সদা ব্যস্ত হাওড়া স্টেশন, দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষের ভিড়। কেউ যাচ্ছেন, কেউ আসছেন, দেখাচ্ছি পুরো। এই হচ্ছে আমরা নিউ কমপ্লেক্সে চলে এলাম। ওয়েলকাম টু হাওড়া স্টেশন নিউ কমপ্লেক্স, দেখতেই পাচ্ছেন। এবার আমরা গাড়িতে ট্রেনে যাওয়ার জন্য স্টেশনে ঢুকবো, তারপর আপনাদের দেখাবো ট্রেনটা। এই নিউ কমপ্লেক্সে এসে পৌঁছালাম। দেখছেন 12858 তাম্রলিপ্ত এক্সপ্রেস 3:25 প্ল্যাটফর্ম নম্বর 19-এ আসছে, যেটা আসার কথা অনেক আগে। তো এত লেটে এই ট্রেনটি এখন আসছে। এবার আসবার পরে এটি আবার কান্ডারি এক্সপ্রেস হয়ে দীঘার দিকে যাবে। এটি শিডিউল্ড অ্যারাইভাল টাইম হচ্ছে 1:55, কিন্তু দেখুন 3:25 হয়ে গেল, এখন অবধি আসেনি, বলছে আসছে। 12858 ডাউন তাম্রলিপ্ত এক্সপ্রেস, যেটা 3:25 দেখুন এক্সপেক্টেড টাইম দেখাচ্ছে প্ল্যাটফর্ম নম্বর 19-এ। এখন দেখুন ওখানকার ঘড়িরই টাইম 3:27। এখন ট্রেনটি ঢুকছে, এরপরে এটি দীঘা যাবে কান্ডারি এক্সপ্রেস হয়ে। আপনারা বলুন যে এত দেরি হলে পরে মানুষের চলবে কী করে বলুন তো? 1.5 ঘন্টার ওপর প্রায় ডেট। দেখুন ট্রেনটি ঢুকছে 19 নম্বর প্ল্যাটফর্মে। ওয়ান 2858 তাম্রলিপ্ত এক্সপ্রেস 3:25 ঢোকার কথা। দেখুন প্রায় 3:27 হয়ে গেছে, 28 মিনিট কাছাকাছি। এখন ঢুকছে ট্রেনটি 19 নম্বর প্ল্যাটফর্মে। এটি আবার কান্ডারি এক্সপ্রেস হয়ে আবার দীঘার দিকে যাবে। দেখুন ট্রেনটি ঢুকছে হাওড়া স্টেশনে। এই ঢুকলো ট্রেনটি, কখন ছাড়বে আর আপনাকে দেখাবো। অনেক লেটে ঢুকলো ট্রেনটি। আমরা যাচ্ছি মন্দারমণিতে, কাঁথি স্টেশনে নামবো। হ্যাঁ, এই হচ্ছে C2 কামরা। এই হচ্ছে C2 কামরা, দেখতে পাচ্ছেন। এই দেখুন C2 হাওড়া টু দীঘা। আসুন ভেতরটা দেখাই। এই হচ্ছে বসার অ্যারেঞ্জমেন্ট, দেখতে পাচ্ছেন। এই ভেতরে বসার জায়গা, এই হচ্ছে ভেতরটা। আর এই হচ্ছে এখানে দেখছেন জায়গা রয়েছে। এখানে দেখুন একটা লিটার বিন বক্স, এখানে ইলেকট্রনিক্সে রয়েছে। ওদিকে হচ্ছে C1 কামরা, দেখতে পাচ্ছেন ওদিকে। এই হচ্ছে জয়েন্টটা। এই দেখুন এটা হচ্ছে ইন্ডিয়ান স্টাইল বাথরুম, দেখতে পাচ্ছেন। টয়লেট, ইন্ডিয়ান স্টাইল বাথরুম, পরিষ্কার একটু আগে করা হয়েছে, বুঝতেই পাচ্ছেন। এই দেখুন আয়না রয়েছে, এখানে সাবানের মতন রয়েছে। এটা বেসিন, বেসিনে জল পড়ে মোটামুটি পড়ছে। এটা হচ্ছে ওয়েস্টার্ন স্টাইল বাথরুম, এখানে একটা আয়না। এই দেখছেন ওয়েস্টার্ন স্টাইল বাথরুম, মোটামুটি পরিষ্কার, কারণ এখন হাওড়া স্টেশনে আছি, জানেন ক্লিনিং হয়েছে। একটা ইন্ডিয়ান স্টাইল, একটা ওয়েস্টার্ন স্টাইল বাথরুম দেখালো। তো জানি না, দেখুন এখানেতে
রেলওয়ে কন্ট্রোল রুমের নাম্বার রয়েছে এবং ইলেকট্রিক রিলেটেড ইস্যুস থাকলে এই নম্বরেতে মোবাইল নাম্বারেতে ফোন করা যায়। এটা হয়তো অনেকে আমরা জানি না। রিগার্ডিং ক্লিনিং সুপারভাইজারের নাম্বার রয়েছে, দেখেছেন তো? যদি কোনো রকম কোনো প্রবলেম হয় তাহলে আমরা এই নাম্বারে যোগাযোগ করতে পারি। 2:25 যে ট্রেনটি ছাড়ার কথা ছিল কান্ডারি এক্সপ্রেস, সেই ট্রেনটি ছাড়লো 4:33 22897 দীঘা কান্ডারি এক্সপ্রেস। দেখুন দেখাচ্ছে 2:25 ছাড়ার কথা, তো সেটা ছাড়লো 4:33। 2 ঘন্টার ওপর লেট, 2 ঘন্টা 8 মিনিট লেট ট্রেনটি ছাড়লো। এখন হাওড়া স্টেশন ছেড়ে আমরা বেরিয়ে যাচ্ছি। দেখুন ঘড়িতে সময় 4:33, 16:33 মানে 4:33। এখন ট্রেনটি ছাড়লো 22897 কান্ডারি এক্সপ্রেস। প্রায় 2 ঘন্টা দেরি। কী বলবো বলুন, আমরা 2 ঘন্টার ওপর, 2 ঘন্টা 8 মিনিট, প্রায় 7-8 মিনিট 10 মিনিটের মতন আমরা পুরো হ্যারাস্ট হলাম, স্টেশনে বসে রইলাম। এই ট্রেনটি এত বেশিরভাগ দিনই দেখা যাচ্ছে নেটে যে লেট করছে, প্রচুর লেট করছে। কোনো দিন 1 ঘন্টা 1.5 ঘন্টা ঠিক আছে, কোনো দিন 2 ঘন্টা 3 ঘন্টা পর্যন্ত লেট করেছে। আজকে 2 ঘন্টা প্রায় 7-8 মিনিট 10 মিনিট পর ট্রেনটি ছাড়লো। এখন হাওড়া স্টেশন ছেড়ে আমরা আমাদের গন্তব্যস্থল কাঁথি হয়ে মন্দারমণি যাব। দেখি কখন পৌঁছি। শিডিউল টাইমের থেকে ধরে রাখলাম 2 ঘন্টা 2.5 ঘন্টা পরে গিয়েই পৌঁছবো, তারপর ওখানে গিয়ে কথা হবে। এখন আমরা হাওড়া স্টেশন ছেড়ে যাচ্ছি, তার দৃশ্য আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে হাওড়া ভদ্রক ট্রেন, সামনে দেখছেন যেটা বাঘাযতীন এক্সপ্রেস, দেখছিলাম তাই। এই হাওড়া স্টেশন ছেড়ে আমরা যাচ্ছি। দেখুন এখন 4:35 ঘড়িতে। হাওড়া স্টেশন ছেড়ে আমরা যাচ্ছি। হাওড়া স্টেশন ছেড়ে আমরা এখন যাব সাঁতরাগাছির দিকে, যেখানে আমাদের স্টপ। তারপরে আস্তে আস্তে আমরা এগিয়ে যাব। টাটা, বাই বাই হাওড়া স্টেশন। আবার যেদিন ফিরবো আবার দেখা হবে। এটা প্ল্যাটফর্ম নাম্বার 19 থেকে এই ট্রেনটি যাচ্ছে। ধন্যবাদ, ভালো থাকবেন। আবার ওখানে গিয়ে কথা হবে। কাঁথিতে পৌঁছে মন্দারমণি গিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ধন্যবাদ।